এখন বাজে সন্ধ্যা 6:30 বাজে তারা দেখছি। ছটা 51 মিঠু পর 6:30 নাগাদ ঘর থেকে আমার জন্য ভয়ে উড়ে চলে গেল। ওর এইটুকুই দেখো, এইটুকু সুজি খাওয়া হয়েছিল। সুজি খাওয়ার পর কারেন্ট চলে যায়। তো যখন কারেন্ট চলে যায় ও আমার কাঁধের মধ্যে চলে আসে। ও কারেন্ট গেলে একা একা থাকতে পারে না, ও আমার কাঁধের মধ্যে চলে এলো। তখন ওকে কিছুক্ষণ ঘরের মধ্যে রাখলাম। তার দেখো মিঠু আমার আসছে। কোথায় আছে মিঠু? পালিয়ে মিঠুকে, পালিয়ে মিঠুকে। কি হয়ে যাচ্ছ তুমি? আমি ভাবলাম মিঠু ওঠে, মিঠু না, ওকে প্যারট ভিডিওগুলো ওর হাজব্যান্ড চালাচ্ছিল। তো আমি কারেন্ট চলে যাই, আর এই যে একটুখানি রান্নাঘর থেকে সুজি নিয়ে, আমি সুজিটা এখন খাইও নি, সোমবারে পোস্ট করেছিলাম। তো সুজি নিয়ে অন্ধকার, পুরো অন্ধকার ছিল। আর মোবাইলে শুধুমাত্র এই যে মোবাইলে আমি ফোন করছি এটা তো ছিল না হাতে, এই মোবাইলটাতে আমি ওর লাইট, এই মোবাইলে লাইট অন করা ছিল। এটা নিয়ে আমি আর এই সুজি হাতে নিয়ে এইভাবে, এক হাতে মোবাইল এক হাতে সুজি, এইভাবে নিয়ে আমি এখানে আসছিলাম, জানো তো। এই যে এখানে চেয়ারটা ছিল এখানে, তো এখান থেকে চেয়ারটা আমি এখানে নিয়ে যাই, এই দেখো এখানে নিয়ে এসেছিলাম। ওই অবস্থাতে এখনও আছে। তো এইভাবে আমি এইদিকে ঘোরাবার জন্য চেষ্টা করছিলাম। তো আমার মোবাইল, এই যে মোবাইলটা, এই মোবাইলটা এই দেখো হাত থেকে গেল পড়ে, আর মিঠু ছিল আমার এখানে, আর পুরো অন্ধকার। মোবাইলটা যে পড়ে গিয়েছে, মোবাইলটা এইভাবে পড়ে গিয়েছে নিচে, আর পুরো অন্ধকার হয়ে গেছে। মোবাইলের লাইট তো একদম নিচের দিকে হয়ে গেছে। যেই আমি মোবাইল দিয়ে লাইট জ্বালাবার চেষ্টা করছি, তো মিঠু সোনা এদিক দিয়ে, এই যে দেখতে পাচ্ছ এদিক দিয়ে আমাদের দোতলার ছাদ দিয়ে উড়ে ওই সাইড দিকে চলে গেল। তো সারাই খোঁজাখুঁজি করলাম, মিঠুকে তো কোথাও পেলাম না। জানি না, মিঠুর তো রাত্রেবেলায় প্রচণ্ড ভয় পাই। তো জানি না মিঠু সোনা কোথায় আছে। ভীষণ খারাপ লাগছে, মন খুব খারাপ। হ্যাঁ, তো কী করবো জানি না। সব থেকে ভয় লাগছে মিঠু যদি কারো ছাদে পড়ে গিয়েছে। তো রাত্রেবেলায় তো বিড়াল ফিরাল আসবে, গাছের মধ্যে যদি ও থাকে তো আমার মনে হয় ও ভালো থাকবে। তো কোথায় থাকবে জানি না, ভীষণ কষ্ট হচ্ছে। আমি কিচ্ছু খাই। স্কুলে একটু মাত্র 1:30টার সময় টিফিন করেছিলাম সুজি আর দুটো মিষ্টি, আর একটুখানি সুজি দিয়েই আমি গিয়েছিলাম খাওয়ার জন্য। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যেখানে থাকে সেই জন্য ভালো থাকে, সুস্থ থাকে, মিঠুর যেন কোনো ক্ষতি না হয়। আর আমি বেশি কিছু তোমাদের সঙ্গে কথা বলতে পারছি না, জানি না সারা রাত্রিবেলায় আমি কীভাবে থাকি। মিঠুকে অনেক খোঁজাখুঁজি করলাম, রাত্রিবেলায় কোথায় যাবো বুঝতেও পারছি না। বাগান দিকে এদিক ওদিক
অনেকের ছাড় দেখলাম, জানি না মিঠু কোথায় আছে। সবাই প্রার্থনা করো মিঠুকে যেন সকালবেলায় আমি পেয়ে যাই। ওর সারা রাত যে কীভাবে থাকবে আমি নিজেও বুঝতে পারছি না। অন্ধকারে মিঠুর প্রচণ্ড ভয়। প্রত্যেক দিন আমি কিন্তু বাইরে ওকে বের করি সন্ধ্যার সময়। আমার যদি কারেন্ট থাকতো তাহলে ও কিন্তু কোথাও যেত না। ও ভয় পেয়ে গেলেও ঘরের মধ্যে ঢুকে চলে আসে। অনেকবার সে ঘরের মধ্যে বাইরে চলে যায়, ঘরের মধ্যে উড়ে চলে আসে। আজ আমার জন্য ওকে আমি হারালাম। জানি না মিঠু কোথায় আছে। মনে হচ্ছে কতক্ষণ এবার সকাল হবে। ও রাত্রেবেলা বলে কোনো জায়গায় যেখানে আছে আমাদের আওয়াজ পেলেও হয়তো চুপচাপ আছে। দিনের বেলা উঠতে গেলে ও মিঠু মিঠু করে ডাকতো, রাত্রেবেলায় ভয় পেয়ে চুপ করে ও আছে। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি। নমস্কার, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রাখ। আমি কেমন থাকবো জানি না। আমার পুরো বাড়িটা যেন মনে হচ্ছে শূন্য, কিচ্ছু নেই।